আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে অনেক ভালো আছেন। আবার নিলাম আপনার জন্য নতুন একটা ভিডিও। তো আজকের এই ভিডিওটিতে মূলত যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হলো যে কিভাবে আপনি আপনার ফোনে রিংটোন সেট করবেন। তো অনেকগুলো অ্যাপ্লিকেশন রয়েছে যার মাধ্যমে কিন্তু আপনার ফোনে যে রিংটোনগুলো রয়েছে এগুলার বাইরেও নতুন রিংটোন কিন্তু আপনি আপনার ফোনে অ্যাপ্লাই করতে পারবেন। তো কিভাবে আপনারা নতুন নতুন রিংটোন ডাউনলোড করবেন এবং সেগুলা কিভাবে আপনার ফোনে সেট করবেন এটা জানতে হলে অবশ্যই আজকে ভিডিওটা শেষ অবধি দেখবেন। আশা করি আপনিও রিংটোন কিভাবে সেট করতে হয় আপনিও শিখতে পারবেন। তো বেশি কথা না বলে চলুন শুরু করি আজকের ভিডিও। তো এই ভিডিওটিতে মূলত আমি আপনাদেরকে কয়েকটি অ্যাপ্লিকেশন দেখাচ্ছি যার মাধ্যমে আপনারা খুব সহজেই রিংটোন চেঞ্জ করে নিতে পারবেন। তো সবার প্রথমে যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এই অ্যাপ্লিকেশনের নাম রয়েছে ফ্রি রিংটোন। তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, যেটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়েছি। সেখান থেকে আপনারা সবগুলো অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে পারবেন। তো প্রথমে এই অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি। এই অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে ফ্রি রিংটোন। তো এইখান থেকে আপনি কিভাবে নতুন নতুন রিংটোন সেট করবেন। তো এই সফটওয়্যারের মধ্যে মূলত আপনাদের ক্যাটেগরি ওয়াইজ অনেকগুলা রিংটোন দেওয়া থাকবে। তো আপনি জাস্ট কি করবেন, এখান থেকে যে কোনো একটা রিংটোন যদি আপনি সেট করতে চান জাস্ট যে কোনো একটার উপর ক্লিক করবেন। তো সেটার উপর ক্লিক করলে প্রথমে দেখবেন যে রিংটোন কিন্তু এখানে লোড হচ্ছে। তো রিংটোনের সাউন্ডটা আপনাদেরকে শোনাচ্ছেন এই জন্য যে কপিরাইটে কোনো প্রবলেম থাকতে পারে। তো এখানে কিন্তু রিংটোনগুলো আসবে। তো এই রিংটোনটা যদি আপনি সেট করতে চান তাহলে এই যে এখানে একটা অপশন পাবেন যে ডাউনলোড রিংটোন। যদি এই অপশনে ক্লিক করেন তাহলে এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। আর যদি চান যে সরাসরি এখান থেকে আপনি এই রিংটোনটা সেট করবেন, তো সেট করার জন্য কি করবেন, আপনি জাস্ট যে কোনো একটা রিংটোন যেটা আপনার পছন্দ হয়েছে সেই রিংটোনটা ওপেন করবেন এবং এইখান থেকে চলে যাবেন সেটিংসে গেলে অনেকগুলো অপশন এখানে রয়েছে। এর পাশে আপনি প্রথমে একটা অপশন পাবেন, সেটা হলো যে রিংটোন। জাস্ট এই অপশনে যখন টাচ করবেন এখানে আপনাদের কোনো প্রকার পারমিশন চাইতে পারে। তো আপনাদের যদি কোনো পারমিশন চায় জাস্ট সবগুলা অ্যালাউ করে দিবেন। তো এখান থেকে আমি জাস্ট ওকে করে দিচ্ছি। এরপর এখান থেকে পারমিশন চাইলেও অ্যালাউ করে দিলাম। তো এখান থেকে এটা অন করে দিলাম। তো এখন কিন্তু এই রিংটোনটা আমার এখানে সেট হয়ে যাবে। তো আমরা আবারও দেখতেছি যে এখন রিংটোন সেট হয় কিনা। তো জাস্ট রিংটোনে ক্লিক করলাম, এরপর ওকে করে দিলাম। তো এখন এই রিংটোনটা কিন্তু আমাদের রিংটোন সেট হয়ে গেছে। তো এইভাবে মূলত এই সফটওয়্যারটা দিয়ে আপনারা রিংটোন সেট করাতে পারেন। তো এরপরে আরেকটা অ্যাপ্লিকেশন রয়েছে, সেটা হলো যে মাই রিংটোন। এই অ্যাপ্লিকেশনেও সেম ইন্টারফেস। আপনারা এখানে ক্যাটাগরি ওয়াইজ অনেকগুলো আপনারা রিংটোন এখানে পাবেন। এখানে পপুলার অপশন রয়েছে, ফিচার রয়েছে, তারপরে এখানে ক্যাটাগরি রয়েছে যে আপনি কোন ক্যাটাগরির রিংটোন সেট করতে চান। তো জাস্ট এইখান থেকে আপনি যে কোনো একটা ক্যাটাগরিতে চলে যাবেন এবং এইখান থেকে জাস্ট একটা রিংটোনের উপর টাচ করবেন। তো টাচ করলে রিংটোনটা চলে আসবে। আপনি কি করবেন, এইখান থেকে যে এখানে অপশন পাবেন অনেকগুলা, যে যদি আপনি এই জায়গায় ক্লিক করেন যে মাঝখানে এখানে ক্লিক করলে এখানে রয়েছে যে সেট এস রিংটোন নোটিফিকেশন, সেট এস রিংটোন। জাস্ট এখানে টাচ করবেন, দেখবেন এই রিংটোনটা কিন্তু আপনার সেট হয়ে যাবে। এই রিংটোনটা আপনার যখন কল আসবে তখন এই রিংটোনটা সেভ হয়ে যাবে। তো জাস্ট এখানে পারমিশন চাইবে, অবশ্যই প্রথমবার যখন সেট করবেন পারমিশন চাইবে, পারমিশন দিয়ে দিবেন। এবং পারমিশন দিয়ে দিলে দেখবেন এখান থেকে আবার আপনি যখন সেট রিংটোনে ক্লিক করবেন এটা অটোমেটিক আপনার রিংটোন হয়ে যাবে। তো এখানে যেহেতু আমার ইন্টারনেট কানেকশন চালু রয়েছে তো তার জন্য এয়ার আসতেছে। তো আপনাদেরকেও ইন্টারনেট কানেকশন কিন্তু চালু করা লাগতে পারে। তো আপনারা যদি এখানে নতুন নতুন রিংটোন ডাউনলোড করতে চান অবশ্যই নেট চালু করে নেবেন। তো দেখতে পাচ্ছেন যে এইভাবে আমরা যে কোনো রিংটোন সেট করিয়ে নিতে পারি। এবং কোনো একটা রিংটোন সেট হলে যে নিচে লেখা উঠবে যে রিংটোন হ্যাজ বিন সেট সাকসেসফুলি। তো এইখানে আরেকটা অ্যাপ্লিকেশন রয়েছে। এই অ্যাপ্লিকেশনে কোনো প্রকার নেট লাগবে না, কোনো প্রকার আপনাদের ডাটা কানেকশন চালু করা লাগবে না। তো আপনার এখানে কোনো এরও আসে না। তো এই অ্যাপ্লিকেশন নাম হচ্ছে যে আইফোন রিংটোন। তো এখানে আইফোনের যে রিংটোনগুলো রয়েছে সবগুলো রিংটোন আপনারা এখানে পেয়ে যাবেন। তো এই অ্যাপ্লিকেশনটা খুবই অ্যামেজিং। এখানে কোনো প্রকার নেটওয়ার্ক লাগে না বা নেট কানেকশন লাগে না। তো জাস্ট প্রথমেই আপনারা অফলাইনে এই অ্যাপ্লিকেশনটা আপনারা পেয়ে যাবেন। তো জাস্ট এইখান থেকে রিংটোন সেট করার জন্য, তো এই ক্ষেত্রে আমি যদি আইফোনের একটা রিংটোন যদি সেট করতে চাই জাস্ট এইখান থেকে কি করব, সেই রিংটোনের উপর টাচ করব। তো এই ক্ষেত্রে আমি এই রিংটোনটা সিলেক্ট করছি, জাস্ট এটার উপর টাচ করতে হবে। তো দেখলেন রিংটোনটা বেজে উঠলো। তো জাস্ট এটা সেট করার জন্য কি করব, জাস্ট এই
রিংটোনটার উপর ক্লিক করব এবং এইখান থেকে লেখা রয়েছে যে সেট অ্যাজ নোটিফিকেশন বা তারপর নোটিফিকেশন সেট অ্যাজ কন্ট্যাক্ট। তো জাস্ট আপনি দিলাম এখানে কন্ট্যাক্টে ক্লিক করে দিলাম। তো এটা কিন্তু অলরেডি এখন আমাদের সেভ হয়ে গেছে। তো এইভাবে আপনারা রিংটোন এইখান থেকে যে কোনো রিংটোন আপনি চেঞ্জ বা এইখান থেকে আপনি যে কোনো রিংটোন সেট করে নিতে পারেন। তো জাস্ট আপনি টাচ করবেন, এই রিংটোনটা সেট হয়ে যাবে। তো এইভাবে আপনারা অ্যালার্মে সেট করতে পারবেন, এটা আপনারা যদি নোটিফিকেশানে সেট করতে চান সেখানে সেট করতে পারবেন এবং এইখান থেকে কন্ট্যাক্টেও কিন্তু সেট করতে পারবেন। তো এইভাবে এই অ্যাপ্লিকেশনটা দিয়ে রিংটোন সেট করতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশনটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো শুধু এই অ্যাপ্লিকেশন না, এখানে দেখানো সব অ্যাপ্লিকেশনের লিঙ্কই ডেসক্রিপশন বক্সে রয়েছে, সেইখান থেকে আপনি চাইলে ডাউনলোড করে নেবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন এবং এই ধরনের ভিডিও যদি আপনি চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।